নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি কিন্তু ভীষণ ভালো আছি, ভীষণ খুশি। কেন বলুন তো? এই যে আপনারা আমার সাথে আছেন, আমি এতটা ভাবতেই পারিনি। এত ভালো আমাকে সবাই বলছে, এত কমেন্টস, এত ফোন করে আমাকে সবাই বলছে না যে খুব ভালো হচ্ছে, ভীষণ ভালো হচ্ছে। বিশ্বাস করুন, আমি এটা ভাবিনি। সবাই যে আমারটা দেখে খুশি হবে এটা আমি একদমই ভাবতে পারিনি। আমার মনটা এত ভালো লাগছে, কালকে থেকে শুধু কমেন্টস পেয়েছি, খুব ভালো, ভীষণ ভালো, এক্সিলেন্ট, আর এরকম যেন করতে থাকি। এই যে আমি কমেন্টসগুলো পাচ্ছি না, এটাই আমার পাওয়া। আর আপনাদের পাওয়া হচ্ছে আমার এই রান্নাগুলো শেখানো। যদি আপনারা করেন তাহলে আমার শেখানোটাও সার্থক হবে। যদি আপনারা বলেন, কমেন্টসে এটাও লেখেন যে আমি এটা বানিয়েছি, তাহলে আমার আরও ভালো লাগবে। কেন বলুন তো? আমি চাই যে সবাই বানিয়ে খায়। ঘরে তো অনেক আমি দেখি, ইউটিউবে প্রচুর রান্না দেখেছি, কিন্তু এত সব আইটেম, এত ডিজাইন, ওগুলো তো কেউ সবসময় করবে না বলুন। সবাই ওই একদিন শখ করে করবে, কিন্তু আমি চাইছি শুধু শখ নয়, শুধু প্রয়োজনও। এই সারাদিন আমরা যাতে এত ইজিভাবে করে আমরা কাজটাকে তাড়াতাড়ি করে ফেলতে পারি, তাহলে আমরা অন্য কাজেও থাকতে পারি। তো আমার এইটাকে আমি এত সহজভাবে সব দেখাচ্ছি, তাও যে সবাই নিচ্ছেন, সবার যে আমি ভালোবাসা পেয়েছি, এতে আমি সত্যি খুশি, ভীষণ খুশি। তো এখন আমি কি দেখাবো দেখুন, মাত্র 7 মিনিটের একটা আইটেম দেখাবো, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমি এখন আপনাদেরকে ধোকলা বানিয়ে দেখাবো, কিভাবে ধোকলা বানানো যায়। ধোকলা কিন্তু সেই একই অপশন, সেই যে আমি পাওয়ার লেভেল দেখিয়েছি, ওই পাওয়ার লেভেলই হবে। যাদের কনভিকশন নেই, অনলি ফর মাইক্রো পাওয়ার লেভেল আছে বা মাইক্রো গ্রিল আছে, তারাও এটা করতে পারবেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, দেখুন। এই দেখুন, আমি 1 প্যাকেট বেসন কিনেছি। খুব ভালো বেসন কিনবেন, আদারওয়াইজ ঘরেও তৈরি করে নিতে পারেন ব্যাটারটাকে ভিজিয়ে। তো আমি তাড়াহুড়োর জন্য আমি কিন্তু শুধু দোকান থেকে একটা প্যাকেট কিনে এনেছি ছোলার বেসন। ছোলার বেসনটাকে আমি কি করেছি, এই বাটির মধ্যে আমি ঢেলেছি। ঢেলে এর মধ্যে আমি 1 টিস্পুন নুন, 2 টেবিল স্পুন চিনি, 1 টিস্পুন সর্ষে, আর 1 চিমটে হলুদ দিয়ে আমি একটুখানি জল দিয়েছি অল্প করে। আপনি ব্যাটারটা দেখলেই বুঝবেন কতটুকু জল দিয়েছি। অল্প অল্প করে দেবেন, আর 2-4 দানা সর্ষে দেবেন। এই দিয়ে আমি ব্যাটারটা গুলেছি। গোলার পরে একটু এর মধ্যে আমি টক দই দিয়েছি। টক দইটা আমি দিয়েছি 2 টেবিল স্পুন। 2 টেবিল স্পুন দিচ্ছেন আপনি। একটা যে প্যাকেট বাজারে পাওয়া যায় 250 গ্রামের ছোলার বেসন, তাতে আমি দিয়েছি 2 টেবিল স্পুন টক দই দিয়ে আবার আমি এটাকে ফেটিয়ে এটাকে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম। ঠিক আছে, এই যে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি ঢাকনাটা খুলে আমি কি করেছি দেখুন। এটা কি করতে হয়, যখন আমি ধোকলাটা বসাবো তার আগে কিন্তু নয়, ইনোটা আমরা দিই একটা প্যাকেটে, একটা দিই। যেমন 200 বা 250 বেসন, তাতে 2 টেবিল স্পুন টক দই, তার সঙ্গে আমি একটা ইনো দিই। ইনোটা আমরা ঠিক যখন ঢালবো তখন দিই, তার আগে কিন্তু দিই না, কারণ ইনোর যে ফোমটা তৈরি হয় ওটা না হলে নষ্ট হয়ে যায়। তো এখন আমি কি করব, ইনোটাকে দেখুন, আমি লাস্টে ওই আধ ঘন্টা বাদে যে আমি খুলেছি, তখন কিন্তু আমি ইনোটাকে ঢালবো। ঠিক যখন আমি এটাকে দেব, দেখুন আমি এবার ইনোটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এই যে এটাকে ভালো করে দেখুন, আমি ফোমটা কেমন তৈরি হয়ে যাবে। এই যে আমি আস্তে আস্তে এটাকে গুলছি। মেনলি কিন্তু ধোকলা ফোলাটা এখানেই হয়। অনেকে বলে ঠিক মতো ফুললো না, শক্ত শক্ত হয়েছে, সেটা কিন্তু হবে না। দেখুন এইটা আস্তে আস্তে কেমন একটা ফুলে ফুলে যাচ্ছে, এতটা কিন্তু আমার ছিল না। দেখুন আস্তে আস্তে এটা একটা ফোম তৈরি হলো। এই যে ফোমটা তৈরি হলো, এইটাতেই কিন্তু আমাদের ধোকলাটা ফোলে। তো আমি কি করব, এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়তে নেই। দেখুন আমি এটাকে আমার একটা কাচের ফ্ল্যাট বলে আমি ঢেলে দিলাম। এই যে কাচের ফ্ল্যাট বলেই ঢালতে হবে এটাই নয়, যদি আপনাদের এইরকম মাইক্রোপ্রুফ
বাটি থাকে ফ্ল্যাট, যেটা দেয় কন্টেনারের সঙ্গে, সেটাতেও আপনি করতে পারবেন। এই সব বাটি কিন্তু আপনি 4-5 মিনিট ইউজ করতেই পারেন মাইক্রোওভেনে, তাতে কিন্তু কোনো অসুবিধে হয় না। তো আমি দেখুন এই কাচের বোলটা ছিল বলে আমি কাচের বোলের মধ্যে আমি সবটা ঢেলে দিলাম। কিন্তু যদি আপনার কাছে এই কাচের বোল না থাকে, যদি এই টাইপের মাইক্রোপ্রুফ কিন্তু ফ্ল্যাট আছে, তাহলে আপনারা ফ্ল্যাটে করে নেবেন। এরকম ওভাল সাইজের বাটিতে করবেন না, কারণ কি হয় ওই মাঝখানটা ভারী হয়ে যায়, তো তখন আবার মাঝখানটা কাঁচা কাঁচা থেকে যায়, এই জন্য কখনোই করবেন না। দেখুন আমি এই যে ঢেলে নিলাম, এটাকে আমি কি করব, এটাকে আমি মাইক্রোওভেনে বসিয়ে দেব। এই যে আমি মাইক্রোওভেনে আস্তে করে বসিয়ে দিচ্ছি। দেখুন কাচের টার্ন টেবিলের ওপর বসালাম, আর পারলে একটা ঢাকনা দিয়ে দেবেন, তাহলে শক্ত হবে না। আপাতত আমি এটাই ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে বন্ধ করলাম। পাওয়ার লেভেলটাকে আমি প্রেস করলাম, পাওয়ার লেভেলটা প্রেস করলাম। 1 2 3 4 5 6 7 7 মিনিট টাইম দিলাম, আমি স্টার্ট করে দিলাম। এই যে 7 মিনিট হলো, এই 7 মিনিটে কিন্তু ওটা পুরো হয়ে যাবে। হওয়ার পর কি করতে হবে, একটু দেখবেন সফট ভাব আছে, ওটাকে বাইরে একটু বার করবেন, করে কি করবেন, এতে একটা ছোক দিতে হয়, তাহলে এটা টেস্ট হয়। যেমন আমি দেখিয়েছিলাম ইডলি করার সময়, বড়া, সাম্বার, চাটনি, এগুলোতে যে ছোকটা দিতে হয়, একটা বাটির মধ্যে একটু জল দেবেন, পারলে একটু ভিনিগারও দেবেন। ধরুন আপনি হাফ কাপ জল দিলেন, তার মধ্যে 1/3 ভিনিগার দিলেন, ওর মধ্যে একটু আদা গ্রেট করে দেবেন, একটু সর্ষে, চিনি, নুন, আর একটু কাঁচা লঙ্কা গোটা গোটা, একটা শুকনো লঙ্কা, সব দিয়ে ওর মধ্যে একটু তেল দেবেন সামান্য। আর যদি কারি পাতা থাকে, আমার কিন্তু কারি পাতা আজকে নেই, তো আমি কারি পাতা দিয়ে দেখাতে পারছি না, আমাদের এখানে আমি পাইনি কোথাও, তো আপনারা কারি পাতাটাও দেবেন, দেখতে খুব ভালো লাগে, গন্ধটাও ভালো লাগে। আবার অনেকে কিন্তু হিং খায়, যদি মনে করেন হিং দেবেন, তাহলে একটু হিংও দিতে পারেন, হিংয়ের ফ্লেভারও খুব ভালো লাগে। তো এই দিয়ে আপনারা ছোকটা আপনি গ্যাসেও করতে পারেন, আদারওয়াইজ মাইক্রো পাওয়ার লেভেলে কাচের বলে করে নিতে পারেন। এটা হয়ে গেলে যখন আমাদের ধোকলাটা নাবিয়ে একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আপনারা কি করবেন, ওপর দিয়ে ওই ছোকটা ঢেলে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আগে আমাদের ইডলিটা ধোকলাটা হয়ে যাক, আমি তারপরে কিভাবে ছোকটা আমি দিয়ে দিলাম সেটাও দেখিয়ে দেবো। তারপরে আপনি ওটা গার্নিশ তো আপনাদের ব্যাপার, ওপরে একটু ঝুরি ভাজা, একটু নারকেল গুঁড়ো, এগুলো দিয়ে যদি একটু ছড়িয়ে নিয়ে ওপরে গার্নিশ করে দেন, তো আরও দেখতে ভালো লাগবে। ওগুলো আপনাদের ওপরই ছেড়ে দিচ্ছি, কারণ যে যেমন খুশি সাজাবেন। আমি কিন্তু মাইক্রো পাওয়ার লেভেলের অনলি ফর সিস্টেমটা আমি দেখানোর জন্য আমি রান্নাগুলো দেখালাম। এবার আপনারা কি কি দিয়ে গার্নিশ করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে বলে দিলাম, যদি আপনি চৌকো চৌকো করে কেটে নিয়ে ওপরে একটু ঝুরি ভাজা নারকেলের দিয়ে একটু গুঁড়োটা, একটা করে কাঁচা লঙ্কা, একটু কারি পাতা ছড়ানো থাকে, তো গেট আপটা দারুণ হয়, তাই না? তো দেখুন আমার কিন্তু ধোকলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়, কোনো সমস্যা হয় না, বসিয়ে রেখে আপনি অন্য কাজ করে নেবেন। 7 মিনিট কম না, অনেকটা কাজও হয়ে যাবে, ঘরের কাজ করে আসবেন, এসে দেখবেন ধোকলা আমাদের কমপ্লিট। দেখুন ধোকলা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কি করব, আমি কি করি, আগেই আমি কাটি না, তো তাহলে কি হয়, পুরোটাতে রসটা যায়। দেখুন এটাকে আমি কি করব, এখানেই আমি একটুখানি কাটিং করে নিচ্ছি। কেন, আমি যে ছোকটা দেব, ওই ছোকটা না তাহলে পুরোটার মধ্যে যাবে, তারপরে আমি প্লেটে সাজাই। এই দেখুন আমি এইভাবে একটু কেটে নিচ্ছি। এইভাবে কাটবেন। দেখুন খুবই স্পঞ্জি হয়, খুব সুন্দর হয়। এই দেখুন আমি এরকম করে কেটে নিলাম। তো এবার কিন্তু আমি প্লেটে আগে সাজাবো না, আমি যে ছোকটা বলেছিলাম, ভিনিগার, জল, নুন, চিনি, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে আপনি দিতে পারেন কারি পাতা। আমি তো আগেই বলে দিলাম কারি পাতা আমার কাছে নেই, তো আমি এমনিই করেছি।
এবার এটা আমি আগেই এখানে দিই কেন, তাহলে কি হয়, রসটা প্রত্যেকটা জায়গায় এই চাটনিটা লেগে যায়, তাহলে খেতেও ভালো হয়। ওই কেটে কেটে দিলে না, আলাদা তুলে ফেললে সবেতে যায় না। তো ওই জন্য আমি কি করেছি, এইখানে দেখুন আমি একটু একটু করে পুরোটার মধ্যে দিয়ে দিয়েছি। কেমন দেখুন, খেতেও খুব টেস্টি হবে এটা দিয়ে। এবারে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কি করব, এটা পুরো ঠান্ডা হতে দিতে হবে। আমি গরমেই কিন্তু ছোকটা দিলাম, তাহলে পুরোটা টেস্টি লাগবে। এবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে এই ট্রের মধ্যে সাজিয়ে রেখে দেব। যে যেমন খাবে তাকে প্লেটে পরিবেশন করবেন, একটু ঝুড়ি ভাজা দিয়ে ওপরে একটু নারকেল গুঁড়ো দিয়ে, দেখতে ভালো লাগবে। ঠিক আছে, একটু আমি ঠান্ডা হতে দিচ্ছি। কেমন, তো দেখুন আমাদের ধোকলা রেডি। কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে না, খেতেও খুব টেস্টি। আর দেখুন একদম স্পঞ্জি হয়েছে, কিন্তু গরম তো একটু নরম নরম ভাব আছে। এটা যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। আর কে কেমন মিষ্টি খান, যারা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসেন তারা একটু চিনিটা বেশি দেবেন, তাহলে কিন্তু সুন্দর ধোকলা হয়ে গেল। এবার এর ওপরে একটু ঝুড়ি ভাজা নারকেল গুঁড়ো দিয়ে দেবেন, দেখবেন একদম গেট আপও দারুণ আসবে, টেস্টও ভালো হবে। এখন তো বাড়িতে দেখুন কেউ মিষ্টি খায় না গেস্টরা এলে, তাই না? কেউ বাড়িতে দেখবেন মিষ্টি আনলে অফেন্ডেড হয়, খেতে চায় না। তো যদি এইরকম মুখরোচক খাবার করে দেন তো কেমন হয়, আর তাড়াতাড়িও হয়ে যায়। দুপুরবেলা রেডি করে বিকেলবেলা এলো, গরম গরম সার্ভ করে দিলেন। ঠিক আছে, ভালো থাকবেন, আবার নিয়ে আসবো।